আমরা জানি শব্দ পরিবহনের জন্য যান্ত্রিক মাধ্যমের প্রয়োজন এবং শব্দ রেকর্ড করার জন্য সাউন্ড রেকর্ডারের প্রয়োজন। মহাশূন্যে যান্ত্রিক মাধ্যম তথা বায়ু অনুপস্থিত। সুতরাং শব্দ যদি মহাবিশ্বের কোনো প্রান্তে উৎপন্ন হয়ও তা পরিবাহিত হয়ে মহাশূন্যযানের সাউন্ড রেকর্ডার পর্যন্ত পৌঁছানো একেবারেই অসম্ভব। সুতরাং বিজ্ঞানীরা আসলে কোনো শব্দ রেকর্ড করেননি। তাহলে তারা কি রেকর্ড করেছিলেন? বিজ্ঞানীরা যেটা রেকর্ড করেছিলেন তা হলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যা শূন্য মাধ্যমে চলতে পারে। আমরা সবাই জানি শব্দকে তড়িৎচুম্বকীয় শক্তিতে রূপান্তরিত করা যায়। বাস্তব জীবনে আমরা এটা সবসময় করে থাকি। টেলিভিশন, রেডিও এবং মোবাইলে যে শব্দগুলো আমরা শুনি তা সবই তড়িৎচুম্বকীয় শক্তি হিসাবে আমাদের নিকট পৌঁছায়। অতঃপর মোবাইল, রেডিও এবং টেলিভিশন তড়িৎচুম্বকীয় শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করে, ফলে আমরা সেগুলো শুনতে পাই। বিজ্ঞানীরাও সেটাই করেছিলেন। শূন্যে অর্থাৎ স্পেসে ধারণাকৃত তড়িৎচুম্বকীয় তরঙ্গকে তারা যন্ত্রের মাধ্যমে শব্দ তরঙ্গে রূপান্তরিত করলেন, ফলে তরঙ্গগুলোকে তারা শুনতে সক্ষম হন। মহাকাশ গবেষণা সংস্থা নাসা থেকে শব্দগুলোকে ভুতুড়ে শব্দ বলে আখ্যা দেওয়া হয়েছে। শব্দগুলো সত্যিই ভয়ঙ্কর না হলেও ভয়ের উদ্রেক তো করেই। নির্জন স্থানে বসে শুনলে গা চমচম করবে। সাউন্ডগুলো হরর মুভিতে ব্যবহার করলেও কিন্তু খুব একটা মন্দ হয় না। আপনারা চাইলে হেডফোন ব্যবহার করতে পারেন শব্দগুলিকে ভালো মতো শোনার জন্য। চলুন শুনে নেওয়া যাক। সূর্য, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।